আলহামদুলিল্লাহ, দ্বিতীয়বারের মতো আমার লাভবার্ড জোড়াটি ডিম দিতে চলেছে। আপনারা যদি কনফিউজ থাকেন যে কখন আপনার পাখির কাছে হাঁড়ি দিবেন, তাহলে অবশ্যই মনে রাখবেন যখন দেখবেন আপনার পাখির বন্ড ভালো হয়ে গেছে, তারা জোড়া নিয়েছে অথবা মিটিং করেছে, তখন আপনি হাঁড়িটা দিবেন। খাঁচার নিচে শুকনো ঘাস, নারিকেল পাতা, খেজুর পাতা দিয়ে দিবেন। দেখবেন ফিমেল পাখিটা খুব সুন্দরভাবে ঘর তৈরি করেছে। আপনারা যদি নতুন পাখি পালন করে থাকেন, তাহলে কীভাবে লাভবার্ড থেকে একটা ভালো ব্রিডিং রেজাল্ট পাবেন তা নিয়ে আমার ইউটিউব চ্যানেলে লং ভিডিও আছে, অবশ্যই দেখে নেবেন। এদের নেক্সট আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।